ওয়াও! ফ্যানটিতে অনেক বাতাস, অনেক বাতাস। আজকে আমি কি চমৎকার ক্লিক ফ্যান নিয়ে হাজির হয়েছি। তো আপনাদের সাথে সেটা রিভিউ করে দেখাবো। তো আমি এটা ক্রয় করি বাজার থেকে। ফ্যানটার বাক্স দেখতে এরকম, ভিতরে আমাদের 12 ইঞ্চি ফ্যানটি আছে। ফ্যানটির গায়ে লেখা আছে ইত্যাদি এসব জায়গাগুলোর ডিটেলস আপনারা পড়ে নেবেন। আমি এখন ফ্যানটি বাহির করে আপনাদের দেখাবো। এই সেই আমাদের ফ্যান। ওয়াও! ফ্যানটি দেখতে অনেক সুন্দর, নীল কালার করছে, যার কারণে ধুলাবালি ময়লা থেকে অনেকটা সুরক্ষিত থাকবে। এই হলো ফ্যানটি, ক্লিকের 12 ইঞ্চি ফ্যান। এটা যে মেন আকর্ষণ বলছিলাম, সেই আকর্ষণগুলো আমি এখন আপনাদের দেখাবো। তার আগে ঘুরিয়ে চারপাশ দেখিয়ে নিই। এটা ব্যাক সাইডটা দেখতে হবে এরকম, সবাই দেখেন বন্ধুরা। এর ব্যাক সাইড হবে এরকম। এটার মধ্যে একটা মানে মুভিং করার একটা দেওয়া আছে, চার্জারের ইনপুটও দেওয়া আছে, যেটা থেকে আপনি চার্জ দিতে পারবেন। এটা স্টিকার। এই পাশ দেখতে হবে এরকম, এবং সামনের অংশ দেখতে এরকম ক্লিক লোগো। ফ্যানটির যে মূল আকর্ষণ সেটি বলছিলাম আমরা, এই যে এইখানে লেখা আছে যে ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে বা চার্জ দিয়ে নেবেন। এটা হলো মেন পাওয়ার বাটন, আর এটা প্লাস দিয়ে প্লাস অর্থাৎ রেগুলেটর, এটা মাইনাস অর্থাৎ রেগুলেটর। পাওয়ার বাটন দিয়ে নীল বাটন জ্বলবে। এইটা হলো ইনপুট ডিসি, আপনাদের যে ইনপুট ডিসি, যার মাধ্যমে আপনি এলইডি লাইট ফ্যানিতে চালাতে পারবেন। এটা হলো সোলার অথবা ব্যাটারিতে চালানোর। এটা হলো চার্জার কেবল। এই এক্সট্রা ফিচারগুলো পাবেন, যেটা সোলার দিয়ে ইউজ করতে পারবেন, ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন। আবার এর থেকে আউটপুটও পাবেন, এলইডি পাবেন, এলইডি ডিপ, এলইডি লাইট। অনেক সুন্দর করেছে, অল্প টাকার মধ্যে। এটা সুবিধা খুব। এটা হলো প্লাস বাটন, এখানে চাপ দিলে ফ্যানটি চলছে। এটা নর্মাল, মোটামুটি ভালোই বাতাস নর্মালে। হ্যাঁ, অনেকটা বাতাস। ডাবল দিলাম, আরও একটু বাতাস লাগতেছে। আমি জানি না আপনার শব্দ শুনতে পাইতেছেন কি না, কাছ থেকে দেখাচ্ছি। ফুল স্পিড। ওয়াও! অনেক বাতাস, ফুল স্পিডে অনেক বাতাস। এটি হলো ক্লিকের 12 ইঞ্চি একটি ফ্যান। আমার হাত এত দূর পর্যন্ত আসছে। ফ্যানটি চমৎকার নীল কালারের মধ্যে। চার্জার ফ্যান, এটি রিচার্জেবল ব্যাটারি। এটা ব্যাটারিটা সম্ভবত 6 এম্পিয়ারের, 6 এম্পিয়ার আর সামথিং, অর্থাৎ আপনারা যেটি বুঝবেন যে এটা একটু, অথবা আমি এটা গায়ে লেখা আছে কত আমি জানি না। এটা অনেক সুন্দর। আপনারা যারা কিনতে চান অল্প টাকার মধ্যে, কম বাজেটের মধ্যে, তারা কিনতে পারেন। অনেক বাতাস, অনেক বাতাস। এটা এলইডি, এটা মাইনাস বাটন, এটা দিয়ে আপনি পাওয়ার কমাবেন, মুভিং করানো যায়। এই বাটনটা হলো এলইডি, এটা হলো মাইনাস, এটা মাঝখানে এটা হলো পাওয়ার, আর এই পাশে একটা হলো টাইমার। তো এটার সাথে আর কি দিচ্ছি আমরা দেখি। এটার সাথে একটা চার্জারের কেবল দেওয়া আছে, এই সেই চার্জার কেবল। এর মাধ্যমে আপনারা চার্জ দিবেন, অর্থাৎ এর মাধ্যমে এসি ডিসি দুইটাই আপনারা ফ্যানটা ইউজ করতে পারবেন। অর্থাৎ এ পাশে আপনি সরাসরি কারেন্ট থেকে ইনপুট দেওয়ার পর এসি ডিসি দুইভাবেই ফ্যানটা চলবে। মুভিং করতেছে, খুব সুন্দর বাতাস। ওয়াও! অনেক সুন্দর বাতাস ফ্যানটিতে। ফ্যানটির দাম নিয়েছে আমার কাছ থেকে 4000 টাকা। জানি না এখন গরমের সময় অনেকের কাছ থেকে বেশিও নিতে পারে, কম নিতে পারে, তবে অনলাইন প্রায় 4000 টাকা। আপনারা ক্রেতার মাধ্যমে বা যেভাবেই কিনেন না কেন, ওটা দামাদামি করে নেবেন। 4000 টাকা কিন্তু সুন্দর একটা ফ্যান। তো ধন্যবাদ সবাই পাশে থাকার জন্য। ভিডিওটাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।